আমার সামনে যে এলজি টিভিটি দেখতে পাচ্ছেন, এটা চায়না সিআরটি টিভির সার্কিট। তো এটা মূলত সমস্যা হচ্ছে সাউন্ড। তো সাউন্ড আসে না, তো এখন ডিশ নাই, দেখানো যাচ্ছে না। তো সাউন্ড আইসি যেটা দেখতে পাচ্ছেন 7266, তো আইসিটি চেঞ্জ করানোর পরেও সাউন্ডটি আসেনি। তো যাদের এই সমস্যা হয়ে থাকে যে আইসিটি চেঞ্জ করার পরে সাউন্ড আসছে না, তো সাউন্ডের পাশে এই যে 18-15 যে ট্রানজিস্টারটি দেখতে পাচ্ছেন ছোট, এটা রিমুভ করে দিবেন বোর্ড থেকে। তো এই 18-15 ট্রানজিস্টার যখন শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার সাউন্ডটি আর আসে না। তো আপনাদের এই সমস্যা হলে পারা 18-15 ট্রানজিস্টারটি রিমুভ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।